เจ๊กี้เอ้ยของสูรก็เอ็นเลยบ้างสูรก็บ้างเขาเหรอฮะทอเอ็นก็ว่าแค่มันนะคัลลี่ไกด์รถไฟกินเนี่ยไกด์รถไฟกินเนี่ยถอยกินเนี่ยถนัดเลยก็ใช่เนาะเจ้านี่ถ้ามาดาร์ก็อิลูบ่โหดดังอร์คือว่าแคสก็อิลูเจ้าคำว่าเรฟก็อิลูเอ็นก็ว่าดังอร์แค่คือว่าบูลก็ร้านนี้สินะแกอามักมันจะถอยนี่เชื่อกูถอยนี่เชื่อมันถนัดเลยอามีฮัทฮอนมันว่าอามีเอกุกุยบุญวารุจีบิลากันเนี่ยพาวเวอร์เซมันนะอามักมันเอกดอมปุตลานี่สินะดูสวัสดีกว่ามันเนี่ยคราวนี้อามีเอกุกุยบุญวารุเนาะตัวหิวแต่มันเนี่ยเอตุคุยเลยมันเนี่ยเจเอตุคุยได้ว่าอามีมันเนี่ยกูน้องอามีฮัทฮอนมันเนี่ยถุลิกอนอามีเอกุกุยบุญวารุเหตุนมัสการบอนุกอลคีข่าวบอร์อัปนัลก็ฮารุเอตี้มันเนี่ยจูนตัวมอยมือบายยูสก็ยูสเอรูเฮียพัลเล่บอนุรุเฮียไอพัลเล่ไอโฟน14 Pro Max มันเนี่ย iPhone 14 Pro Max มันเนี่ยคุณภาพนู่นแค่นู่นก็อาศัยเอบาร์เซ็คก็ยูสมันเนี่ยเอ็นเอบาร์ที่แกได้ยูสคินดูเอตี้เดี๋ยวเอดิทินก็ยิ่งดูเอดิทินก็เอาชัวร์มันเนี่ยกอมปัมคราวนี้จีคินี่มันเนี่ย iPhone นอตมันเนี่ยวิดีโอก็เอาเดี๋ยว iPhone นอตวิดีโอคินี่เดี๋ยวเอ็นดรอยด์เรื่องมันเนี่ยเซอร์ก็ยังเซอร์ก็เอาชัวร์คุณภาพนู่นมันเนี่ยอลาเบลล์ก็เซ็คก็ยังมาตอนจิกินห้องมันเนี่ยเดี๋ยวสวามีมาคุณหมอมันเนี่ยโหรสุดเลยเอ้ยพลาโอฟาร์บิโอสุดสู้เอ้ยพลาฮิลาอามาร์ปัวนาบอนด์ด้วยพลาฮัลโหลบายกี่ข่าวบอร์ฮัลโหลฮัลโหลเนาะอารูอิวมันเนี่ยเราหนักงี้แค่สัญญาคุณจะอารูเดี๋ยวสาวน่ะมาคุณสาวน่ะคุณดีสาวน่ะปุระกุลีมันเนี่ยเอ้ยพลาว้าวยาสัญญาสัญญาลำนึกยังไงมูชานามาแจ็คส์บล็อกอารูอิวมันเนี่ยหนักงี้แค่คุณจะได้กินดูยาร์โมบายโลคุณลิ14 Pro Max มันเนี่ยคุณภาพที่เก่งครับผมนะคินดูเฮติอามันเนี่ยจุดนู้นก็ทักออกสิลูกเจเจติอามันเนี่ย iPhone วิดีโอคินี Android เลยมันเนี่ยนิลว่าเฮติเนียพิชิตมันเนี่ย Android เฮคินี่คีบ้าคีบ้าเด็กมันเนี่ย direct มันเนี่ย iPhone บนไอคินเนี่ย iPhone ไปตัวที่วิดีโออัพโหลดก็เฮติเจเจติอามันเนี่ยคู่คีบ้าตา difference มันเนี่ยคุณภาพดีนะเฮคินดูเฮ Android เลยมันเนี่ยนิลว่าพิชิตคีบ้าตาเฮมันเนี่ยมัวบ่หุดหน้าก็เซ็คไว้จูตัวจิกินฮอกมันเนี่ยเจเจติอามันเอฟอะไรสบายกงไปเอฟอะไรขอนจะกี้ BST RC 390ขอนเนาะอารู้เอฟขอนมันเนี่ยเอฟอะไรอารีบไปแล้วก็รัสเซ่เอฟอะไรเอฟขอนมันเนี่ย BST RC ปุระมอดากันมันเนี่ยไบค์ขุนมันเนี่ยปุระมอดากันมันเนี่ยมรอมก็ไอ้ดูไบค์ขอนมันเนี่ยยาวมันเนี่ยบ่หดมันเนี่ยดุนยาเฮียเซ่อารู้เอฟอะไรเอราบอสต์มอนก็เลยเนาะอีมันเนี่ยเดี๋ยวแคมเมอร์ตัวมันเอฟอะไรนิดนึงเดี๋ยวอีมันเนี่ยหาหิ้วเซ่คราวนี้อีน็อตงี้มันน่าเสียดูอีเดี๋ยวมันยังล็อบมันเนี่ยหิการ์ดชุ่มมันเนี่ยล็อบมันยันดีชุ่มฮะคินดูอีเดี๋ยวมันเนี่ยเอ็นเอ็นมอดากันก็ทำปฏิบัติฮะคินดูเดี๋ยวแคมเมอร์ตัวเดี๋ยวมันเอฟอะไรฮัตโต้มันเนี่ยแคมเมอร์ตัวเลยชุ่มเนาะแคมเมอร์ตัวมันเนี่ยลัวล็อกเกอร์ล็อกเกอร์เจนเอกลักษณ์มันออดิเอนซ์ว่ากอดมวยกี่บาร์ตมันเนี่ยบุกี้ชุ่มมันเนี่ยแต่หนูก็เฮ้ยฟาสต์มันเนี่ยมูรูเฮ้ยสิเลยอารู้ดูเนี่ยมันเนี่ยฟาสต์มันน็อตงี้มันเนี่ยวิดีโอบันไดน็อตงี้วิดีโอบันอะไรเอ็นเอชบอลก็มันเนี่ยคอทาบอร์ดมันเนี่ยคอนฟิเดนซ์มันเนี่ยคอนฟิเดนซ์ตัวถักเองฮะกินดูเจตยาแคมเมอร์ดูมันเนี่ยเอ็นเอ็กซ์บอลเลยเอ็นเอ็กซ์แอมบูลมันเนี่ยเอ็กซ์มันเนี่ยดูอยู่ฮะชุ่มเจตยาเนี่ยพอทอมมันเนี่ยพอทอมคุณบ้าตัวที่บล็อกบันไดเจเอ็นเอชบอลก็แอคดอมมันเนี่ยบินดัสคอทาบอร์ดที่บอกกินดูเจตยาเนี่ยแคมเมอร์ตัวเอ็นเอ็กซ์ออนก็มันออนก้าวเซอร์เอ็นเอ็กซ์เลียบอทโต้เฮ้ยแไปนิสัยเล็กๆแต่พอทำแล้วน้องก็นาร์บัสเลยคิบ้าเลยมันเลยคิโกมาเลยดอมอ๋อพอทำเฮ้ยใจพอทำมูรูมันเลยเจ้าเนี่ยมือบอลเลยเลี้ยงโดเอ็นก็ว่าลัสเลยมนุษย์เฮ้ยตัวที่เอฟลาดิป้าเฮ้ยใจเนาะเตี้ยแอคดอมมันเลยสบายมุกเกสไฮเซนส์เนี่ยเต็นก็อันเซลเลยสบายหายใจมันเลยสบายมุกเด็กที่เนี่ยหายใจมันเลยเต็นก็ว่าปั้นเลยฟิลด์เฮ้ยสิเล็กๆนู่นอาทิตย์ก็เลยเอฟลาดิเนี่ยกดที่ลูกมันเลยหมดแล้วมันเลยอารอดบนิกลเนาะเฮ้ยตัวมันเลยจุเนนเนี่ยมันเลยน็อตุนเกมันเลยวิดีโอไนท์ตัวหิงอตการเนี่ยตัวพลัสพอยต์ฮะปัตเทมันเนี่ยก็ขอวิดีโอทุลูมันก็ว่าลูกไก่ฮัลโหลแคมเมอร์ตัวเกนมัน3 3 4มันเอ็นแกเลยเอ็นนี่กี่บ้ากี่บีก็ท่าก็ไอ้ที่เลยมันเนี่ยออโตเมติกเกนนอนเอฟตาวันปัสสต์3 3 4มันปัสสต์เอโดออโตเมติกมันเนี่ยบล็อกบนาวเลยกูลาสซัสหนุ่มฮะเฮ้ยเจ้าบ่โตจิกินห้องมันเนี่ยอลับมันมันเนี่ยเอ็กฮอนอร์จุนฮอนมันเนี่ย BST RC 200เนาะเอ็กฮอนอร์มันเนี่ยปิกอัพสิกอัพเกน200 BS6 আহি গলটো হেখিনি অলপ খটিয়া হৈ গল ন আৰু আৰু এটা মানে এটা বস্তু দেখাইছো হা বহুতে মানে কমেন্ট কৈ থাকে যে পলাশ ভাই ভিডিও বনাবো কাৰণে ব্লগ বনাবো মানে কোনটো কেমেৰা ভাল হ'ব গোপ্ৰো মানে কোনটো ভাল হ'ব মানে ঘূৰি থাকে তো মানে মই যোনটো ইউজ কৰাও মই ইউজ কৰা হৈছে কি এফালে হেলমেটত লাগি আছে মোটো হৈছে গোপ্ৰো হিৰো 9 ব্লেক এটো হা ইয়াৰ দামটো আছিলে যদি সিংগল বেটাৰি যদি লোৱা হয় তেতিয়া আছিলে 36500 আছিলে আৰু যদি ডাবল বেটাৰি লোৱা হয় তেতিয়া 39,500 আৰু ই ললে এটো মানে এটোতকে ওপৰ হা এটো 9 যেনেকে আইফোন 11 12 13 থাকে এটো সেকে 9 গোপ্ৰো হিৰো 9 আৰু এটো মানে নতুনকে আহিছে এটো হৈছে 11 ন গোপ্ৰো 11 ই কভাৰ সভা লগাই কিনে পুৰা কেমেৰা মানে পুৰা সালিয়া বনাইছে বাও ইয়া দামটো কিমান এটো 43,500 পইলে মোৰ 43,500 ডাবল বেটাৰি না সিংগল বেটাৰি সিংগল বেটাৰি সিংগল বেটাৰি ন সিংগল বেটাৰি এইটো মানে এইটোকে দাম আছে 10,000 8,000 দাম অকল সিঙ্গল বেটাৰী এইটো যদি ডাবল বেটাৰী লোৱা হয় তেন্তে এইটো আৰু অলপ বেছি দাম পৰিব ন ডাবল বেটাৰী মই এটা ল'লোঁ বেটাৰীটো পৰিলে মোৰ 25 টকা পৰিলে 25 টকা ন
বেটেরিটো ইমান পি মানে গোপুরা বস্তু মানে হোমিয়া বস্তুটা মানে বহুত দাম তো এটো মানে আসলতে পার্থক্য একো নাই হ্যাঁ এটো এটো হচ্ছে কি হিরো নাইন আর এটো মানে হচ্ছে কি হিরো ইলেভেন ন ইলেভেন ব্ল্যাক তো এনেই মানে ডিফারেন্স একো নাই কোয়ালিটি সামনে কোয়ালিটি মানে মজা আছে এই ক্যামেরাটো কিন্তু একদম মানে চাল লাগে পুরা হরু মরু চাও না আর পানির তো জুবিয়ালো কোনো হয় এটো কিন্তু যেতিয়া মানে কভারটো লগা হয় কভারটো লগা পিছত পানি যদি জুবিয়া হয় তেতিয়া এই সিটা মানে এনেকে যেহেতু এই গো প্রোটোত মানে অকল এই গো প্রোটোতে এই কভারটো মানে এক্সট্রাকে লব লাগে ইয়াত মানে একটা ক্লিপ থাকে হ্যাঁ এই ক্লিপটো মানে ওয়াই দিয়া পিছত এই মানে ক্লিপটো ওয়ালে মানে ইয়াত মানে লগাব পাওয়া যায় আর এই ওয়ালে মানে এই কভারটোর লগত যদি পানি যদি জুবিয়াই দিয়া হয় তেতিয়া ইয়াত মানে পানি সোমাই যায় এফালে বা পানি সোমাই যায় আর তেতিয়া গো প্রোটো বেয়া হয়ে যায় কিন্তু যেতিয়া ইয়াত এই ক্লিপ সিটা লগাই দিয়া হয় তেতিয়া একদম পানিত মানে দুঘণ্টা তিন ঘন্টা চারি ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা জুবাই থাকলে মানে একো নহয় হয় নাই ওয়াটার প্রুফ বুলি কয় ন সেইটো তো ইয়াৰ দামটো গম পালে আপোনালোকে এইটো আসলে সিনেমেটিক শ্বট লব কাৰণে পুৰা মজা হ'ব এতিয়া এই সিনেমেটিক শ্বট লব আহিছিলে মানে সিনেমেটিক শ্বটৰ কাৰণে এইটো পুৰা পুৰা গুলি মানে গুলি সো এতিয়া মানে মই এখন অলপমান মানে টেষ্ট ড্ৰাইভ দিম তো টেষ্ট ড্ৰাইভ দিয়াৰ আগতে এফালে মই ভাবিছোঁ কি আনিনি ফালে এতিয়া মানে জেগাটো মানে বহুত ধুনীয়া হৈছে বহুত মানে কি পুৰা জেগাটো পুৰা ছেক্সি হৈছে আৰু কেইদিন গৈ আছে বোলে বহুত মানে মজা হৈছে বহুত মানে গৈ আছে আৰু কিবা ৰিজৰ্টো মানে তাত খুলিলে বহুত মানে ডাঙৰকৈ পুৰা চালিয়াকৈ খুলিলে তো যাম বুলি ভাবি আছোঁ মানে মানে আৰিফ আৰু মই যাম আৰু কোনোবা এটামান যাব তো কেইটামানে যাম যাম আমি এইটো সপ্তাহতে যাম আমি ভাবিছোঁ আৰু এই সপ্তাহতে যাওঁ মানে প্লেনিংটো বনাইছোঁ মানে এইটো সপ্তাহত কিন্তু আমাৰ ল'ৰাবোৰৰ মানে একো হেৰি নাই ছোৱালীয়ে বা এবছৰ গ'লে ভাল লাগিব ন আমি দুজন তিনিজন গ'লে ভাল লাগিব দুজন তিনিজন গ'লে মানে কি এটা ফিল্ডটো মানে মজা লাগে কোনো এটা আমনি নালাগে তো এইটো সপ্তাহত যাওঁতে এদিন লাগিব তাত থাকিম এদিন আৰু আহোঁতে এদিন লাগিব মজা লাগিব তো আপোনালোকে চাব পাব আনিনিত মানে যোৱা মজা মজা ব্লগ চাবলৈ পাব অতি সোনকালে তো যি কি নহওক মানে এতিয়া আপোনালোকক মানে এতিয়া দেখাম দিয়া এখন আৰ চি 200 বি এছ টি এই মডেলটো অলপমান মানে টেষ্ট ড্ৰাইভ দিম তো এতিয়া এফালে আৰ চি 200 বি এছ টি এফালে মানে এখনত মই আচলতে বি এছ টি সঁচা হ'বলৈ মই বি এছ টি আৰ চিখন চলাই নাই পোৱা সঁচাকৈ নাই পোৱা ফ'ৰখন বি এছ ফ'ৰ পৰাহে মানে চলাই পাইছোঁ সেইখন বা বেলেগ কথা বাৰু তো এতিয়া এখন বি এছ টি আৰ চি 200 এখনো মানে মজা ন আজিকালি মানে আজিকালি যিখিনি মানে আছে বাইক এতিয়া এতিয়া অহাখিনি মানে এইখিনি সমান হ'ব নোৱাৰে কিন্তু এইটোৱে মানে এতিয়া যোনখন আৰ চি 200 মানে নতুনকৈ আহিলে যে সেইখন ইমানকৈ হাউলিব নালাগে এখন মানে অলপ এতিয়াখনতকৈ অলপ বেছিকৈ হাউলিব লাগে তো এয়া আছিলে মানে বি এছ থ্ৰী আৰ চি 200 লুকটো বা মজাই লাগে হয় নাই এতিয়াখনতকৈ আগৰখন মানে লুকটো মানে বেছি মজা লাগে তো টাইমটো হৈছে কি এতিয়া 3:58 মানে ৰাতিপুৱা এম 3:58 বাজিছে ৰাতিপুৱা বা মানে কি ৰাতিপুৱা হ'ব হৈছোঁ মানে ওচৰ হৈ গ'ল আপুনি চাব পাৰে ৰাতিপুৱা হৈ গ'ল আৰু আজি মানে এতিয়া যোনটো মানে ভিডিঅ' আপোনালোকে চাই আছিলে তো এনেকুৱা এটা মানে কাহিনী হৈ গ'ল কাহিনী মানে কি আৰু কাহিনী সেইটো কাৰণে ভাবি ভাবি মানে হ'ব পৰা নাই গোটেই ৰাতি হোৱা নাই এনেকৈ উমলি আছোঁ এফালে ডিব আছে ডিব মানে এনেকৈ উমলি আছে ডিব মই এনেকৈ এনেই আৰু নোহোৱাকৈ আছোঁ এইফালে চৰাই তৰাই মানে শুই উঠি গ'ল চৰাইখিনি শুই মানে উঠি গ'ল তো কি হ'ল আচলতে মানে মই কৈ আছোঁ আৰু অলপ মই ৰাতি পুৱাই লওক আৰু আজি মানে যোনটো ভিডিঅ' এতিয়া চাই আছিলে আপোনালোকে সেই জেগাটোত গৈ কিনে মই কথাটো কৈ আছোঁ বন্ধুসকল যি কি নহওক মানে এতিয়া কথাটো হ'ল কি কালি মানে মই যোনটো মানে ভিডিঅ' বনাই আছিলোঁ এইটো এইটো জেগাতে মানে এইটো লোকেশ্যনতে ভিডিঅ' বনাই আছিলোঁ আৰু গোটেই ভিডিঅ'টো আপোনালোকে চাই আছিলে যে বাইকখন মানে যোন য'ত মানে ৰখাই দিছিলোঁ বাইকখন যেতিয়া মানে লাষ্টত মানে ৰখাইছিলোঁ ইয়াত ইয়াত মানে ইয়াত ৰখাই দিছিলোঁ আৰু এইটো মানে এইটো ৰাস্তা এইটো হৈছিলে কি মেইন ৰাস্তা আৰু বাইকখন ৰখাই দিছিলোঁ ইয়াত আৰু যেতিয়া মানে প্ৰথম ভিডিঅ'টো ষ্টাৰ্টিং দিছিলোঁ গোটেই ভিডিঅ'টো বনাইছিলোঁ তেতিয়া বাইকখন আছিলে সেইটো চাইডে এই বনখিনিৰ ওচৰত আছিলে হা তো কালি মানে এনেকুৱা হ'ল যে আমি ইয়াত বাইকখন ৰখাই কিনে ইয়াত এখন এখন মোৰ বাইকখন আছিলে ইয়াত মানে আৰু এখন বাইক আছিলে হা ইয়াত বাইকখন ৰখাই থওঁতে এফালৰ পৰা 5 জনমান আহিলে চিভিল লেছত আহিছিলে মানে চিভিল লেছত আহিলে পুলিচ হয়নে কি হয় সিহঁতে ৰখাৰ পিছত মানে ইমানেই বেয়াকৈ কৈছে ন বেয়াকৈ কৈছে মানে কি কি মানে বদনাম দিছে যে তই ড্ৰাগছ খাওঁ ড্ৰাগছ উলিয়াই দিং খাবি তই ভাং খাওঁ তই কানি খাওঁ খাবি উলিয়াই দিং তই খাৱেই বুলি কৈছে আৰু ইয়াক চাব পাৰে ইয়াক মানে তই ড্ৰাগছ খাওঁ ন বুলি ইয়াক মানে পুৰা থাপৰ দিছে ঘোচা দিছে হা থাপৰো দিছে ঘোচাও দিছে আৰু মোৰ লগত আছিলে আৰু লগৰ কেইজনমান আছিলে ইয়াত সিহঁতকো মানে পুৰা থাপৰ চাপৰ মাৰিছে মানে এনেই এনেই বদনাম দিছে যে ড্ৰাগছ খাওঁ ভাং খাওঁ বুলি আৰু মোৰ এখন মানে যোনখন বাইক ন এই বাইকখন গম পায় আপোনালোকে প্ৰথমৰ পৰা মই ক'ৰ পৰা লৈছিলোঁ ক'ত কেনেকৈ বনাব গৈছিলোঁ বাইকখন ছাৰ্ভিচিং দিব গৈছিলোঁ সকলোবিলাক মানে গোটেই ডিটেইলছ মানে সদায় মানে ডেইলি আপডেট দি থাকোঁ ন তো কৈছে কি এখন চুৰ কৰি আনিলি বাইক চুৰৰ বাইক হয় তো এনেকুৱাকৈ মানে কালি গাড়ীত উঠাই কিনে গাড়ীত উঠাই কিনে ধৰি কিনে থানাত লৈ গৈছে ন যেন আমি ধৰ মাৰ্ডাৰ কৰিলোঁ বহুত ডাঙৰ কিবা কেছ কৰিলোঁ যে কাৰোবাৰ ৰেপ কৰিলোঁ এনেকুৱা ডাঙৰকৈ কিবা এটা ভুল কৰা নিচিনাকৈ আমাক মানে ধৰি নিছে ধৰি নিছে মানে থানালৈ ইমানটো কথা গম পাওঁ যে আমি ইয়াত ৰখি আছিলোঁ এই চাইডৰ ফালে বাইকখন থৈ কিনে ফটো মাৰি আছিলোঁ তো এখন ফটো চাব পাৰি এখন এতিয়া আপোনালোকক দেখাইছোঁ এখন ফটো বাইকখন দেখিছে আপোনালোকে ইমান চাইডত আছে ন আমি গম পাওঁ যে ইমান ডাঙৰ কিবা অপৰাধ কৰা নাই বুলি
তো ইয়াত আহি কিনে এনেকুৱাকে মানে যোনটো বস্তু মই নকৰোঁ সেইটো বস্তু যদি বদনাম দিয়ে, এতিয়া মই এখন বাইক আপোনালোকক দেখাই থাকোঁ, প্ৰথমবাৰ দেখাইছোঁ যে এখন আপোনালোকে সবেই গম পায় যোনে যোনে মোৰ ভিডিঅ' চাই যে এখন মই বাইক চুৰ কৰা নাই, এনেকুৱা বদনাম দিছে যে চুৰৰ বাইক হয়। আৰু এতিয়া কি এতিয়া মানে ইয়াকো ই মানে ৰাতিপুৱা পুলিচৰ চাকৰিৰ কাৰণে ইয়াৰ মানে বহুত মানে ভাল লাগে ইয়াৰ, সেইটো কাৰণে সদায় ই ৰাতিপুৱা সোনকালে উঠি কিনে দৌৰ মাৰে ৰাতিপুৱা কেইটা কথা চাৰিটা বজাত উঠি কিনে দৌৰ মাৰে হা। আৰু ইয়াক মানে লুকটো দেখি কিনে তোৰ চেহেৰা চাওঁতেই তোক গম পাইছে তই ড্ৰাগছ খাওঁ বুলি, ইয়াক মানে থাপৰ দিছে ঘোচা দিছে। আৰু যোনটো বস্তু মই নকৰোঁ ন, এতিয়া যোনটো মানে ড্ৰাগছ মই হেৱন মানে আজিলৈকে চুইও পোৱা নাই, ওচৰত মানে ড্ৰাগছৰ ওচৰত গৈও পোৱা নাই, খায়ো পোৱা নাই, যোনটো বস্তু মই নকৰোঁ সেইটো কেছতো যদি ফচাব বিচাৰে এতিয়া তই ড্ৰাগছ খাওঁ। এতিয়া মোৰ কালি চুলিখিনি দীঘল হৈছিলে, আজি কাটিলোঁ বাৰু, যে চুলিখিনি মোৰ অলপ দীঘল কাৰণে মই চুৰ হ'লোঁ নেকি, যে চুলিখিনি অলপ দীঘল কাৰণে মই এতিয়া ড্ৰাগছ খাওঁ নেকি, আজি যদি চুলিখিনি পূৰা দীঘল হৈ গ'ল ক মই ল'ৰা হৈ কিনে কি মই ছোৱালী হৈ যাম নেকি, যোনটো বস্তু নহয় সেইটো বস্তু মানে কেলৈ মানে ফচাব বিচাৰে বাৰু। আৰু সকলোৱে গম পায় যে মোৰ ভিডিঅ'বিলাক যোনে চাই সকলোৱে গম পায় যে মই মটৰ ব্লগ বনাওঁ মানে বাইকৰ ভিডিঅ' বনাওঁ, আৰু বাইকৰ ভিডিঅ' যেতিয়া বনাওঁ মই হেলমেটত মানে যোনটো কেমেৰা এইটো কালি দেখাইছিলোঁ ভিডিঅ' বনাই থাকোঁতে ন, এইটো কেমেৰা এইটো হেলমেটত মানে মোৰ কেমেৰাটো লাগি থাকে হা, এই কেমেৰাটো ভিডিঅ' বনালে এনি টাইম লাগি থাকে। সিহঁতে মানে এনেকুৱাকৈ কালি ইনচাল্ট দি আছে মানে যেন এতিয়াও মানে দেশখন স্বাধীন হোৱা নাই, আমি মানে ব্ৰিটিছৰ আণ্ডাৰত আছোঁ, সিহঁতে ব্ৰিটিছ আৰু আমি ইয়াৰ মানে তেতিয়া স্বাধীন নোহোৱা দেশৰ আমি প্ৰজা। আৰু যেতিয়া মই এইটো ছাইডত ৰখি আছোঁ, এখন ফটো মাৰিছোঁ, যে ৰখি থকা মানুহ এটাও মানে হেলমেট পিন্ধি থাকিব লাগিব, বাইকখন চলাই থাকিলে বেলেগ কথা বাৰু, যে ৰখি থকা মানুহ এটাও হেলমেট পিন্ধি থাকিব মানে এইটো মানে কিবা এটা আইন আছে নেকি? যদি আমি যদি ইয়াত যদি ছাইডত ৰখি কিনে ইয়াত ফটো চটো মাৰোঁতে যদি কিবা যদি ভুল কৰিছিলোঁ, আৰু যিমানটো জানো যে এই কাষৰফালে ৰখি কিনে মানে সেইটো ক'ব গ'লে একো মানে কেনে তেনেকৈ ভুল নহয়, যদি তাত যদি ভুলো আছিলে তেন্তে যিমানটো মানে তাৰ উচিত মানে শাস্তি আছিলে সেইটো মানে দিলে হয় নাই, অধিককৈ মানে তই ড্ৰাগছ খাওঁ, তই বাইকখন চুৰ কৰি আনা, গোটেইখন বাইক চুৰ কৰি আনা, তই কানি খাওঁ, এনেকৈ এইবোৰ মানে যিখিনি বস্তু নকৰোঁ ন এইখিনি নুশুনালো হ'ল হয় নাই। আৰু আচলতে কালি সিহঁতে আহিছিলে মদৰ গোন্ধ পাইছিলোঁ হা, তো মই যদি মদৰ গোন্ধ পাইছিলোঁ সিহঁতেতো মদে খাই আহিছিলে ন, আৰু মদ খাই কিনে ক'ব গ'লে এইবোৰ মানে কিবাকিবি যিটিখন মানে শুনাই থাকিব নালাগে আচলতে। আৰু লগে লগে আহিলে আহি কিনে সিহঁতৰ মানে সিহঁতৰ গাড়ীখন যোনখন মানে ইয়াত ৰখাইছে হা, তো ইয়াত ৰখাইছে, আৰু আমাক মানে যিটো কাৰণে আমাক বুজাইছিলে বা গালি দিছিলে কিবাকিবি কথা কৈছিলে, তো সিহঁতৰ মতে হৈছে কি তহঁতি এই ৰাস্তাৰ ফালে ঘূৰি ফুৰিছ, আৰু ফটোখন মই এতিয়া এখন যোনখন ফটো দেখাইছোঁ এই ফটোখন সেইফালে ৰাস্তাৰ সেইফালে য'তে ত'তে ঘূৰি কিনে ফটোখন মৰা নাই ন, এই কাষৰপৰাই মানে ইয়াৰ কাষৰপৰাই মানে মৰা ফটো এখন, এই ফটোখন দেখিলে মানে গম পায় ন আপোনালোকে। তো সিহঁতে আহি কিনেচোন গাড়ীখন মানে ইয়াত ৰখাইছে, তো ইয়াত যদি গাড়ীখন ৰখাই থৈ দিয়ে, যদি বেলেগ যদি পাব্লিক আহে ইয়াত যদি যোজা খায় তেন্তে ভুলটো কাৰ হ'ব, তেন্তে কাৰ হ'ব? সিহঁতোচোন ইয়াত মানে একদম মেইন ৰাস্তাতে গাড়ীখন ইয়াত ৰখাই কিনে আমাক কালি বুজাই আছে কিবাকিবি কৈ আছে, আৰু মোবাইল কাঢ়ি লৈছে, কৰাৰ পিছত যদি মোৰ চিনাকি কোনোবাই ফোন কৰিছে ৰিচিভ কৰি কিনে কিবা কৈ দিছে, এতিয়া ধৰক মোৰ কালি মানে মোৰ মোবাইলটো লৈ কিনে ফোন কৰিছে কিছুমানে ৰিচিভ কৰি কিনে কিবা এটা সুধিছে কিবা এটা কৈ দিছে, আৰু এতিয়া যদি মোৰ ঘৰৰ পৰা যদি মা বা দেউতাই যদি ফোন কৰিলেহেঁতেন ক'ৰবাত ছিৰিয়াছ কণ্ডিশ্যনত আছে কিবা এটা মানে ছিৰিয়াছকৈ ক'লেহেঁতেন সি কিবা কমেডিট কৰি দিব, মানে ঘৰ পৰা বা মায়ে ফোন কৰা নাই কিন্তু বেলেগে ফোন কৰিছে আৰু ৰিচিভ কৰি কিনে মানে কিবা কৈ দিছে। তো যি কি নহওক মানে এইটোৱে মানে ভাল নালাগিলে যে যিটো বস্তু নকৰোঁ ন, এতিয়া ক'লোৱে যিটো মানে বস্তু ওচৰত নাযাওঁ সেইটো বস্তুটো যদি ফচাব বিচাৰে তেতিয়া এনেই মানে সহ্য নহয়, পাৱাৰ আছে কাৰণে যে সি আমুকটো বস্তুত ফচাব তামুকটো বস্তুত ফচাব, আজি হয়তো মোৰ যদি সি যদি ভিডিঅ'টো চাই অলপ গাত লাগি কিনে মোক কালি পৰহি সি কিবা এটা কেছতো মই যোনটো বস্তু মই নকৰোঁ সেইটো কেছত মোক হয়তো ফচাই দিব পাৰে, আৰু আচলতে এইবোৰ বস্তু আমনি লাগি লাগে মানে, আৰু মই যোনটো বস্তু মানে হেৱন নকৰোঁ সেইটো বস্তুত মানে ফচাবলৈ চেষ্টা নকৰিব মানে, আৰু আচলতে ইমানটো মানে ঠিক আছে যে মোৰ ভৱিষ্যতো মানে কোনোবাই মানে ফচাব মানে এনেই মই গম পাওঁ যে কোনোবাই এনে হ'লেও ফচাই দিব, আৰু ইমানটো গম পাব যে মই কেতিয়াও মানে সেইবিলাক মানে ড্ৰাগছ চ্ৰাগছ এইবোৰ কানি চানি কেতিয়াও নলওঁ, আৰু যদি ফচাই যদি ফচিও যাওঁ কেতিয়াবাকে তো আপোনালোকেও গম পাব যে মোৰ গোটেই মানে চিনাকিবোৰে বা সবেই যিমান মানুহে মোক চিনি পায় সেইবোৰ বস্তু নলওঁ বুলি গম পায়, বাৰু হয়তো খাওঁ মই কেতিয়াবা কাৰোবাৰ যদি লগৰ বাৰ্থডে হয় তেতিয়া মানে বিয়েৰ চিয়েৰ আৰু গুটকা চুটকা বা চিগেট এইবোৰ খাওঁ, কিন্তু সেইবোৰ বস্তু মানে মই কেতিয়াও সেৱন কৰ মানে সেৱন কৰাও নাই আৰু নকৰোঁ, আৰু যদি কেতিয়াবা যদি ফচোঁ তেন্তে আছে কিছুমান মানে যিবিলাকে মানে দায়ী হ'ব কোনে কোনে মানে ফচাবলগীয়া মানে সম্ভাৱনা আছে সেইবোৰ মানে আছে লিষ্টখন, যদি মানে কিবা এটা যদি হয় মোৰ তেন্তে গম পাব আপোনালোকে। আমি সাধাৰণ মানুহ আমি একো কৰিব নোৱাৰোঁ, যিবিলাক মানে পাৱাৰ আছে মানে আমাক মানে একদম পুতলাৰ নিচিনা দোচৰাই থাকিব মানে, কাৰণ কি আমি একো কৰিব নোৱাৰোঁ ন,
তো হিহতে মানে এটো কইলে মানে যে এটো হৈ যাব আমি মানে একো নহয় আমি সাধারণ মানে ঢুলি কোনা আমি একো কইব নোৱাৰো হেতো হিহতে মানে ফায়দা উঠা থাকে আজি আজি মূল একো পাওয়ার নাই মই একো মানে কৰো বাছি হেব নাও হি এনে মানে যোনটো বস্তু নহয় হেতো বস্তুটো মানে ফসাই দিব মানে মুক হেনুকা মানে মানে কি আমি মানে জিয়াই থকা মানে লাভে নাই আর যিখিনি মানে ভুল কইলো হেতো মানি লৈছো এইবোৰ কারণে মানে আমার অসমত মানে এই এই বিলা এইটো সাইডে পুলিশক দেখিলে মানুহে ভয় করে কিন্তু বেলেগ দেশত মানে পুলিশক দেখিলে সেফ ফিল করে মানে নিজকে মানে সেফ যেন লাগে আর ইয়াত মানে কব গলে ভয়ে খায় কারণ কি সেইবুরে পাওয়ার মানে পাওয়ারও হেই দেখায় দিয়ে কালি আমার সবরে মোবাইল কাহি নিছে মোবাইল লই কিনে ডাইরেক্ট থানালে লৈ গৈছে বাইক সব ধৰি কিনে বাইকখন মানে সব চুরো বলে মানে থানালে লৈ গৈছে কপা শু কইম মই আর যদি মানে চুরো বাইক কইলো মানে চুর বাইকনো কেনেকে চলাম প্রথম বাই মানে কপা লৈছো কেনেকে লৈছো কেনেকে গাড়ি উঠাই কিনে সার্ভিসিং দিব গৈছো সকলোবিলাক মই দেখাই গৈছো আপোনালোকে সবাই গম পায়েই নহয় যোনটো বস্তু নহয় সেইটোতো মানে ফসাব গলে কি আর মানে জিয়া থাকি মানে লাভে নাই কালি কালি মুঠতে মানে এনেকুৱা বেয়া বেয়াকে মানে ফসাব বিচাৰিছে এনেকুৱা বেয়াকে ইনসাল্ট দিছে জীবনত মানে আজিলৈকে মই এনেকুৱাকে সন্মুখীন হৈ পোৱা নাই কালি ফার্স্ট টাইম মানে যিটো বস্তু মানে ইমান ধূলিকণা ভুল সেই মানে ধূলিকণা ভুলটোত ইমান ডাঙৰ এই মানে গোটেই অসমখন সমান ভুলটো মানে গটাই দিব বিচাৰিছে মানে তো যি কি নহওক মানে বন্ধুসকল কালিৰ পৰা মানে সেই কথাটো মানে সহ্য হোৱা নাই কাৰণ কি যে মোৰ চুলিখিনি দীঘল কাৰণে মই ড্ৰাগছ খালোঁ মোক মাৰিব মানে সি সেইটো কথা নহয় ন তো যি কি নহওক মানে আজিলৈ আৰু এতিয়া চাওক এইটো মই এতিয়া যিখিনি যিটো ভিডিঅ' বনাই আছোঁ এইটো হেলমেটটো মানে হেলমেটটো ইয়াত মোৰ সদায় লাগি থাকে হেলমেটতে মানে কেমেৰাটো লাগি থাকে আৰু কেমেৰাটো এনেকুৱাকৈ কৈছে কালি যে মই ইয়াত মানে কি হেলমেটত মানে কেমেৰাটো লগাই থোৱাটো মানে এটা ডাঙৰ ভুল ইমান বেয়াকৈ মানে কৈ আছে ন হেলমেটত মানে মই কেমেৰাটো নলগাই কিনে ক'ত লগাম মই ক'ৰ ভৰিত লগাম নেকি নে পেটত লগাম নেকি ন এতিয়া আপোনালোকে এনে এটা বস্তু দেখাইছোঁ হা এতিয়া ইয়াতে অভাৰব্ৰিজখন ইয়াত মানে এটা ভাল লোকেশ্যন হয় ন আৰু মোৰ ঘৰ মই থাকোঁ এইটো ঘৰত আৰু গধূলি টাইমত কেতিয়াবা কেতিয়াবা মানে ইয়ালৈ ওলাই আহোঁ হা আৰু এতিয়া এক্সাম্পল ইয়াত মানে এটা ভাল লোকেশ্যন হয় ন এতিয়া ইয়াতে মানে গাড়ীখন ৰখাই থৈছে ইয়াত ইয়াত মানে সবেই মানে বহুত মানুহ ইয়াত ৰখি কিনে ফটো মাৰে ন আমিও তেনেকৈ গাড়ীখন বা মাজত এতিয়া ৰখাই থৈছে ন বহুত মানুহে মাজতে ৰখায় তো আমি ৰখাইছোঁ সেই ইয়াত ৰখাইছোঁগৈ সেই ইয়াত ৰখাটো যদি ভুল হয় সেইফালে কাষৰফালেনো ঘাইফালে কাষৰফালেনো কোনো নাযায় ন সিমান কাষত ৰখাই থৈছোঁগৈ এতিয়া ইয়াত মানে কিমান মানুহ আহে অহাৰ পিছত কিমান মানুহে ইয়াত ৰখাই কিনে ফটো মাৰে বেলেগৰ গাত মানে ভুল নাথাকে আৰু মোৰ কপালখনে এনেকুৱা ন সদায় মানে মই এনেকুৱা জেগাতে মানে ফচি থাকোঁগৈ মানে নোহোৱা ভুলটোতো মানে ভুল বনাই দিয়েগৈ শেষত মানে এইটোৱে কম আৰু আমি তোহৰো মানুহৰো হৈয়ে থাকিম